ভাই এখানে আসছিলাম আমি স্কেটিং করতে, ঠিক আছে? তো এখানে আইসা দেখি আমি মানে কোন জায়গা থেকে একটা টেঙে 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 আওয়াজ যাইতেছে ভাই। আমি এটা একটা মানে বিরক্তকর একটা আওয়াজ, আমি এই আওয়াজটা লাগে আমি মনোযোগ দিয়ে স্কেটিং ও করতে পারতেছি না। তো আমি আসছে দেখা যাক এটা ওই দিক থেকে মানে টেঙে টেঙে আওয়াজ যাইতেছে, দেখি ওইদিকে কি আছে। কি